সবুজে ঢাকা এক টুকরো বাংলা। দূরে যত দূর চোখ যায় শুধু ধান আর ধান। হালকা বাতাসে দুলছে সোনালি শীষ, মনে হয় যেন প্রকৃতি নিজেই কথা বলছে। এই দৃশ্য শুধু সৌন্দর্য নয়, এই দৃশ্য আমাদের জীবন। কারণ বাংলাদেশ মানেই ধান, আর ধান মানেই বাঙালির বেঁচে থাকা। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশের মাটি উর্বর, নদীর পানি প্রাণবন্ত, আর এই দুইয়ের মিলনেই জন্ম নিয়েছে আমাদের সোনালী ফসল ধান। হাজার বছরের ইতিহাসে ধানই বাঙালিকে খাদ্য জুগিয়েছে, শক্তি দিয়েছে, টিকে থাকার সাহস জুগিয়েছে। ভোরের আলো ফুটতেই মাঠে নামেন কৃষক, কাঁধে লাঙল, হাতে কাস্তে, মাথার ওপর খোলা আকাশ, ঘামে ভেজা শরীর, ক্লান্ত পা, তবুও মুখে এক চিলতে হাসি, কারণ এই মাঠেই লুকিয়ে আছে তার স্বপ্ন। ধান চাষ মোটেও সহজ কাজ নয়। প্রথমে বীজতলা, তারপর চারা রোপণ, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, বন্যা আর খরার সাথে লড়াই করে শেষ পর্যন্ত মাঠ ভরে ওঠে সবুজে। আর সেই সবুজ একদিন রূপ নেয় সোনালি রঙে। আমন, আউশ আর বোরো, ধানের এই 3 মৌসুমে ঘুরে চলে বাংলার কৃষি জীবন। প্রতিটি মৌসুমেই কৃষকের নতুন আশা, নতুন অপেক্ষা, নতুন সংগ্রাম। ধান শুধু আমাদের খাদ্য নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের উৎসব। নবান্ন এলেই ঘরে ঘরে উৎসবের আমেজ, পিঠাপুলি, খেজুরের রস আর নতুন ধানের গন্ধে ভরে ওঠে পুরো গ্রাম। বাংলার গান, কবিতা আর সাহিত্যে ধানের কথা বারবার ফিরে আসে, কারণ ধান ছাড়া বাংলার কল্পনাই অসম্পূর্ণ। আজ আমরা যখন প্লেটে ভাত নিই, তখন খুব কমই ভাবি এই এক মুঠো ভাতের পেছনে কত রাত না ঘুমানো, কত পরিশ্রম, কত কৃষকের ঘাম লুকিয়ে আছে। সময়ের সাথে সাথে কৃষিতে এসেছে আধুনিকতা, আধুনিক যন্ত্র, উন্নত জাতের ধান, নতুন প্রযুক্তি। তবু মাটির গন্ধ আর কৃষকের ভালোবাসা আজও একই রয়ে গেছে। ধান আমাদের অর্থনীতিরও গুরুত্বপূর্ণ অংশ। এই ফসলের উপর নির্ভর করে লাখো মানুষের জীবন ও জীবিকা। শহর থেকে গ্রাম, সবাই কোনো না কোনোভাবে ধানের সাথে যুক্ত। সবশেষে বলা যায়, ধান শুধু ফসল নয়, ধান আমাদের পরিচয়। এই সোনালী শীষে লুকিয়ে আছে বাংলাদেশের আত্মা। আসুন আমরা এই ফসলকে সম্মান করি, কৃষকের পরিশ্রমকে মূল্য দিই, আর গর্ব করে বলি, আমরা ধানের দেশের মানুষ। বাংলাদেশ।